বাংলাদেশে একদম সর্বনিম্ন প্রাইসে আপনি ইনভার্টার এসি পারচেজ করতে পারবেন, গ্রি, হায়ার এন্ড মিডিয়া। আর হ্যাঁ, প্রাইস ভুল হয়েছে? মোটেও না ভাই, একদম আপনি যেটা শুনতেন ওটা 100% সঠিক। মাত্র 37,500 টাকায় আপনি ইনভার্টার 1 টন এসিটা পাচ্ছেন আমাদের থেকে। প্রাইসটা শুনলে অকল্পনীয় মনে হলো, কিন্তু সত্যি এটা 100% সত্যি। আমরা 7 দিনের জন্য অফারটা রাখবো, 7 দিন পরে আর এই অফার আমাদের পক্ষে দেওয়া পসিবল না। গ্রি আছে, গ্রি এই যে ব্র্যান্ডটা দেখেন, এই মডেলটা হচ্ছে XFB। আচ্ছা আচ্ছা, XFB ইনভার্টার। হায়ার এই যে এটা দেখেন, এটা হচ্ছে ক্লিন কুল ইনভার্টার। এটাও কিন্তু 32। মোটেও মজা করছি না। 37,500 টাকা ইনভার্টার এসি দিবেন, আবার সব কমপ্লিট প্যাকেজ। আপনি একটা নেন, আপনাকে একটা দিচ্ছি এখন। ডেলিভারি ফিটিং ফ্রি সহ এভরিথিং ফ্রি। 37,500 ইনভার্টার এসি। ইনভার্টার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা এখন অপেক্ষায় আছেন যে ভাই আরো এসির দাম কমলে পরে এসি কিনবেন, না ভাই, ভুল জায়গায় বসবাস করতেছেন। দেখেন, এসির প্রাইস এত কমে গেছে, দোকানের স্টক কিন্তু খালি হয়ে যেতেছে। যারা আজকের ভিডিও থেকে কম প্রাইসে এসি পারচেজ না করতে পারবেন, আপনি এই বছর আর এত কম প্রাইসে এসি পাবেন না। আজকে কিন্তু লাস্ট সুযোগ, মাত্র 7 দিনের অফার। আপনি ইনভার্টার এসি পাবেন মাত্র 50,500 টাকায়, একটা নন ইনভার্টার এসি পাবেন মাত্র 35,500 টাকায়। আমরা আছি এই মুহূর্তে এইচ ইলেকট্রনিক্সে। আমার সাথে আছেন মিদুল ভাই। ভাই, কি অবস্থা, কেমন আছেন? এই তো ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছি। বছরের শেষ অফার আপনাকে পাইছি ভাই, অফার দিয়ে পুরো কাঁপা দিবেন দুনিয়া। অবশ্যই। কি অফার দিবেন বলেন তো শুরুতেই? অফার হচ্ছে ইনভার্টার এসি, যেগুলো এখন বর্তমানে সবচেয়ে বেশি চলে মার্কেটে। আমাদের মূলত ইনভার্টার এসি গুলোর উপরে অফারটা। আচ্ছা আচ্ছা। আমাদের থেকে বাংলাদেশে একদম সর্বনিম্ন প্রাইসে আপনি ইনভার্টার এসি পারচেজ করতে পারবেন, গ্রি, হায়ার এন্ড মিডিয়া। আর এখন স্পেশাল যে অফারটা থাকছে নরমালি মিডিয়া ইনভার্টারের উপরে। ঠিক আছে, আমি প্রাইস গুলো বলে দিব। আগে মিডিয়া ইনভার্টার এসিটা একটু দেখাই। আচ্ছা, এটা কি নতুন মডেল নাকি ভাই? একদম নতুন মডেল, ইনটেক অবস্থায় আছে। আমি আপনার সামনে একটু খুলে দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা একটু আনবক্সিং করব প্রথমে। ভাই একটু অপেক্ষা করেন, প্রাইসটা বলবো। আপনি এইটুকু বিশ্বাস রাখেন, আজকে বাংলাদেশ মার্কেটের সবচেয়ে সেরা অফার থাকবে এসিতে। আপনি বুঝেন, 2024 সালে এসে আপনি কিন্তু এসি পাচ্ছেন মাত্র 35,500 টাকায়, আবার ইনভার্টার 1.5 টন এসি পাচ্ছেন মাত্র 50,500 টাকায়। এটা কিন্তু ভাই এর থেকে ভালো অফার আপনাকে আর কেউ দিবে না ভাই। আচ্ছা, এই হচ্ছে এসির মোটামুটি একটা আউটলুক, আপনারা একটু দেখেন। ওকে, একটা ইনটেক এসি দেখতে যেমন হয় সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন, সম্পূর্ণ আউটলুকটা দেখতে কিন্তু অনেক চমৎকার, অনেক চমৎকার। সাথে এখানে একটা শেপ দেয়া আছে সিলভার কালারের, এটা অনেক চমৎকার লাগে। এখানে কিন্তু আপনারা প্রয়োজনীয় সবগুলো গ্যাজেট পেয়ে যাবেন। স্টিল, এটা কিন্তু মরিচা ধরবে না। ও আচ্ছা, স্টেনলেস স্টিল, মরিচা ধরার কোনো চান্স নাই। ওকে ওকে। আর ভিতরের কন্ডেন্সার গুলো একটু দেখেন, কপার কন্ডেন্সার ভাই, 100% কপার কন্ডেন্সার। আর এটা হচ্ছে গোল্ড পিন। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন, হাই ফিল্টার দেয়া আছে, খুবই চমৎকার একটা এসি কিন্তু থাকবে। প্রাইস কম মানে কিন্তু কোয়ালিটি খারাপ, বিষয়টা কিন্তু তা না ভাই। ওয়ারেন্টি কার্ডটা একটু দেখিয়ে দেন। ও, ওয়ারেন্টি কার্ডও থাকবে, 10 ইয়ার থাকবে কম্প্রেসর। ওরে ভাই, আপনি 50,500 টাকা এসি কিনে 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন। সার্ভিস কি বাসায় যে হবে নাকি ভাই, যদি কোনো সমস্যা হয়? হোম সার্ভিস সারা বাংলাদেশ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি হোম সার্ভিস দিতে পারবেন। আচ্ছা, এখানে কাস্টমার কমপ্লেইনের নাম্বার দেয়া আছে কিন্তু, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা এসি থাকবে। মিডিয়া ব্র্যান্ডের এসি নিয়ে নতুন করে তো কোনো কিছু বলতে হবে। আপনারা জানেন বাংলাদেশের সেরা এসি, মানে 10-এর এসি, দেশের এসি, কম প্রাইসে সবাইকে কিন্তু দেয়। আচ্ছা, প্রাইসটা কত রাখবেন ভাই? এটা এখন ধামাকা যেটা, সেটা হচ্ছে মিডিয়া ইনভার্টার এসি আপনি পাচ্ছেন মাত্র 50,500 টাকা। এটা ভাই, আপনি প্রাইসটা শুনলে অকল্পনীয় মনে হলো, কিন্তু সত্যি এটা 100% সত্যি। আমরা 7 দিনের জন্য অফারটা রাখবো, 7 দিন পরে আর এই অফার আমাদের পক্ষে দেওয়া পসিবল না। তো 7 দিনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব ভিডিও দেখার সাথে সাথে আমাদেরকে কল দেন। কল দিয়ে আপনি বাসায় বসেও পারচেজ করতে পারবেন আমাদের থেকে। আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দিব। ওকে, গরমের সময় এমন একটা সময় আসে, আমি দেখছি অনেক মানুষ স্বর্ণ বিক্রি করে এসি কিনতে আসে। ভাই, আপনার এত প্যারা নিতে হবে না, আপনি কিন্তু এখন পাচ্ছেন নন ইনভার্টারের দামে ইনভার্টার এসি, তাও আবার 1.5 টন এসি। খুবই চমৎকার প্রাইস ছিল, মাত্র 50,500 টাকায়। শুধু 1.5 টনে না, 1 টনেও ধামাকা অফার আছে। 1 টন ইনভার্টার যেটা, এটা পাচ্ছেন মাত্র 37,500 টাকায়। কি বললেন ভাই? জি, প্রাইস ভুল হয়েছে ভাই? হ্যাঁ, প্রাইস ভুল হয়েছে? মোটেও না ভাই, একদম আপনি যেটা শুনতেন ওটা 100% সঠিক। মাত্র 37,500 টাকায় আপনি ইনভার্টার 1 টন এসিটা পাচ্ছেন আমাদের থেকে। কি রে ভাই, আমি অফার এই প্রথম দেখলাম, বিলিভ মি ভাই। 37,500 টাকা আপনি ইনভার্টার এসি পাবেন, এটা কি ইলেকট্রনিক্স মানে অফারের রাজা ভাই। আচ্ছা, তারপরে ভাই, তারপরে 2 টন প্রাইস কি আছে? 2 টনের ভালো প্রাইস আছে, সমস্যা নাই। কাস্টমার আসলে ওইটা আমরা 2 টন ওভারফোনে জানাই দিবেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 2 টনও দেওয়া যাবে, আমাদের কাছে अवेलेबल আছে। ওকে, মানে আপনি 37,500 টাকা ইনভার্টার এসি পাচ্ছেন ভাই। অফার মিস করলে কিন্তু কান্না করলেও আর 1 মাস পরে পাবেন না। 1 মাস না ভাই, 1-2 সপ্তাহ পরে পাবেন না ভাই। 1 মাস তো হচ্ছে অনেক বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তারপরে আমরা অন্য ব্র্যান্ডে চলে যাই। পাশাপাশি আমাদের কাছে গ্রি আছে। গ্রি এই যে ব্র্যান্ডটা দেখেন, এই মডেলটা হচ্ছে XFB। আচ্ছা আচ্ছা, XFB ইনভার্টার।
ওয়াইফাই ইনভার্টার। আর এটা হচ্ছে কোল্ড প্লাজমা প্লাস কার্ভ শেপের যেটা, এটা কিন্তু খুবই সুন্দর লুক, এটা অনেক চলে বাংলাদেশে। হ্যাঁ, এটার মধ্যে যে অফারটা আছে আমাদের নরমালি সেটা হচ্ছে এটার এমআরপি হচ্ছে ৭৯,৯০০ ৭৯,৯০০ টাকা এমআরপি, যেটা এখন আমরা অফারে দিচ্ছি মাত্র ৬৭,০০০ টাকায়। অনলি ৬৭,০০০ টাকায়। এটা কিন্তু খুব চমৎকার প্রাইস ভাই। তারপরে ভাই কোনটা আছে? তারপরে আছে হায়ার এই যেটা দেখেন, এটা হচ্ছে ক্লিন কুল ইনভার্টার, এটাও কিন্তু 32। এইটা আমরা 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সেম প্রত্যেকটা ইনভার্টার প্রোডাক্টে। এটার প্রাইস আছে ৭৪,৯০০। ৭৪,৯০০, বাট এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি অনলি ৬০,০০০ টাকায়। অনলি ৬০,০০০ টাকায়। আচ্ছা, এটাও অনেক চমৎকার প্রাইস 2024 সালে এসে। তারপরে ভাই কোনটা আছে? তারপর আমাদের কাছে আরো অনেক ব্র্যান্ড আছে, ডাইকিন আছে, তারপরে হায়ারের নন ইনভার্টারের দুইটা মডেলে কিন্তু আছে, অ্যাকোয়াকুল আছে, তারপরে টার্বোকুল আছে। ঠিক আছে, আপনারা চাইলে অন্য অন্য মডেল, অন্য অন্য সাইজ আপনারা ওভার ফোনে জেনে নেবেন। তবে আজকে আমাদের প্রাইসটা আমার কাছে সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে, আপনি ইনভার্টার এসি পাচ্ছেন মাত্র ৩৭,৫০০ টাকা। আচ্ছা, ৩৫,৫০০ টাকা শুরুতে বলছিলাম, ওটা কোনটা ভাইয়া? এটা নন ইনভার্টার মিডিয়া একটন। নন ইনভার্টার। তা নন ইনভার্টার কেন নেব আমি যদি ইনভার্টার ৩৭,০০০ টাকা পাই? ডেফিনেটলি আপনি ইনভার্টারই নেন, মানে আর ২,৫০০ টাকা বেশি নিলে তো ইনভার্টার পাচ্ছি। ইনভার্টারই পাচ্ছেন। আচ্ছা, এছাড়া আর কোন কোন ব্র্যান্ড আছে ভাইয়া? আমাদের কাছে হাইসেন্স আছে, হাইসেন্স আছে, সবগুলো ব্র্যান্ডই আছে। যদি কেউ অন্য কোনো ব্র্যান্ড নিতে চায় আমাদের সাথে কথা বলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ইনভার্টারের মধ্যে সবচেয়ে বেস্ট অফার আছে এখন মিডিয়াতে, গ্রিতে, হায়ারে, হাইসেন্সে, সবগুলোতে। মানে আজকে আপনাদেরকে আমরা একটা এসির প্রাইস জানালাম, অনেকে হয়তোবা আফসোস করবেন যে অন্য এসির প্রাইস গুলো কেন, এসির প্রাইসই বলছি, গ্রি, হায়ার সবগুলোই বলছি। ও আচ্ছা আচ্ছা, সবগুলোতে অফার আছে। যদি আপনার অন্য কোনো ব্র্যান্ড, অন্য কোনো মডেল, অন্য কোনো সাইজের প্রাইস জানতে হয়, আপনি অবশ্যই নাম্বারে ফোন দিবেন। নাম্বারে ফোন দিলে আপনি সম্পূর্ণ ডিটেইলস জানতে পারবেন। ভাইয়া, যে প্রাইসটা দিলেন এটা কি শুধুমাত্র এসির প্রাইস থাকবে নাকি সাথে কমপ্লিট প্যাকেজ প্রাইস? কমপ্লিট প্যাকেজ। আমরা কখনোই হচ্ছে কাস্টমারদেরকে নিরাশ করি না, কাস্টমারদের নিরাশ করি না। আমরা সব সময় কমপ্লিট প্যাকেজ দিয়ে, ইনশাআল্লাহ এবারও কমপ্লিট প্যাকেজ। না, আপনি ভাই আসলে মজা করতেছেন ভাই। মোটেও মজা করছি না। ৩৭,৫০০ টাকা ইনভার্টার এসি দিবেন, আবার সব কমপ্লিট প্যাকেজ। আপনি একটা নেন, আপনাকে একটা দিচ্ছি এখন। ডেলিভারি ফিটিং ফ্রি সহ এভরিথিং ফ্রি। ৩৭,৫০০ ইনভার্টার এসি। দর্শক, আমি আজকে যদি এই ভিডিও থেকে যদি কোনো দর্শক এসি পারচেজ না করেন, বিলিভ মি, আমি মন থেকে অনেক কষ্ট পাবো। এই কারণে যে অফার আমি আপনাকে দিছি, আমার ভিডিও করার ইতিহাসে আজকের ভিডিওতে মানে সবচেয়ে ধামাকা অফার ছিল, বিলিভ মি, ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, তারপরে যারা শপে আসবে একটু লোকেশনে বলে দিবেন। আমাদের শপটা হচ্ছে নুরজাহান রোড। নুরজাহান রোডের ঠিক আপনার এই গার্লস স্কুল থেকে একটু সামনে। আর যদি কেউ ধানমন্ডি থেকে এদিকে আসে তাহলে হচ্ছে প্রাইমারি স্কুলটা আছে, তার থেকে একটু সামনে আগাইলে এইচএ ইলেকট্রনিক্স। আমাদের অপোজিট পাশে আছে ওয়ালটনের শোরুম। আচ্ছা আচ্ছা, দেখেন ওয়ালটনের শোরুম আছে। যারা আশেপাশে আছে তারা এই রোডটাকে চিনবে, এটা হচ্ছে হায়দার বাবার গল্লি বলে। হ্যাঁ, আচ্ছা, হায়দার বাবার গল্লি। ওকে, আপনারা সরাসরি দিক দিয়ে চলে আসবেন। যদি না আসতে পারেন আশেপাশে কোথাও এসে আমাদের নম্বরে কল দিলেই হবে। আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আমি চেষ্টা করি আপনাদেরকে বরাবর মতো বিভিন্ন শপে যে শপে যখন ধামাকা অফার থাকে, সেই ধামাকা অফারে ইলেকট্রনিক্স পণ্যগুলোর উপরে ভিডিও তৈরি করার জন্য। তো আজকে আমার জীবনের সেরা ভিডিও হয়েছে আমি মনে করছি আমার দর্শকদের জন্য, যারা এসিগুলো পারচেজ করবেন। ভাই, এই সুযোগ কিন্তু আর পাবেন না, একটু আর্লি পারচেজ করে নেবেন। 7 দিনের অফার থাকবে। 7 দিনের পরে যদি আপনি ফোন দিয়ে কান্না করেন তাও হয়তো নাও পাইতে পারেন। 7 দিনের মধ্যে কিন্তু পারচেজ করবেন। তো আজকের মধ্যে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।